হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি অনেক দিন পরে এসেছি। আমার এই ভাগ্নি কীভাবে ঘরে বসে আপনারা দোকানের সাধারণ বন্ধুটি দিয়ে কীভাবে বার্গার তৈরি করা যায় সেই রেসিপি দেখাবো। আর এটা একদম সহজ আর একদম সুস্বাদু আর খুবই স্বাস্থ্যকর। অল্প খরচে আপনারা বাসায় সোনামণিদের আপনারা তৈরি করে আপনারা প্রেজেন্ট করতে পারবেন। আর বাচ্চারা খুব খুশি হয় বার্গার জিনিসটা। তো বার্গারটা অনেক সময় বায়না করে থাকে, বাইরে যাওয়া হয় না, তো সেই ক্ষেত্রে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর বাসায় যদি লেটুস গাছ থাকে তাহলে তো কোনো কথাই নেই, একদম রেস্টুরেন্ট ভাব চলে আসবে। আর লেটুস পাতা না থাকলেও কোনো সমস্যা নেই, বার্গারটা এমনিতেই খেতে সুস্বাদু। তো চলুন দেখা যাক কী কী লাগছে। তো ও প্রথমে দুটো ডিম নিয়ে নিচ্ছে। রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম। আর ও যে পরিমাণ মায়োনিজটা তৈরি করছে এটা দিয়ে কিন্তু এই 5 টাকা বনরুটিটা দিয়ে 10টা বার্গার তৈরি করা যাবে। ও 1 চিমটির মতো সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। তারপর প্যাকেটে দুধ দিয়ে দিচ্ছে, পাউডার মিল্ক। এগুলো কিন্তু সবার বাসায় থাকে মোটামুটি। তারপরে 1 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপর 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিবে সয়াবিন তেল, একটু একটু করে সয়াবিন তেল দিবে। তারপরে ব্লেন্ড করবে। তেলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে আর বারবার এটা ইউজ করতে হবে। তো খুব একটু একটু করে খুব ধৈর্য সহকারে ব্লেন্ড করে নিচ্ছে। আর ভুলে কিন্তু এটা একবারে দিতে যাবে না, তাহলে কিন্তু মায়োনিজটা টেস্ট হবে না। তো আবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে 1 চিমটি, আর আবার একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু সরিষা বাটা হালকা একটু তেলে আধা ভাঙ্গা করে একটু বেটে নিলে কিন্তু জিনিসটা সুন্দর লাগবে। আর একটু দিয়ে দিল লেবুর রস আধা চা চামচের মতো। তারপর আবার ব্লেন্ড করে নিয়েছে। এটা দেখে হয়তো বা বোঝা যাচ্ছে যে একটু ঝামেলা জিনিস, আসলে সব কিছু কাছে থাকলে কিন্তু কোনো ঝামেলাই নাই। সব কিছু গুছিয়ে একটু সামনে রেখে দেবেন, তাহলে দেখবেন কাজটা একদম ইজি হয়ে যাবে। এই মায়োনিজটার জন্য কিন্তু বার্গারটা বাচ্চারা খুব পছন্দ করে। তারপরে সবশেষে দিয়ে দিচ্ছে টমেটো সস, কালারটাও চেঞ্জ হবে এবং আরেকটু টেস্ট হবে। তো 3 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিল। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, কিন্তু হয়তো বা স্কিনে বোঝা যাচ্ছে না। এখন মুরগির মাংসটা মশলা টশলা দিয়ে একদম মেখে নেব। 1/2 চা চামচের মতো আদা বাটা দিয়ে দিল, 1/2 চা চামচের মতো রসুন বাটা একসাথেই, আর 1/2 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিল, আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিল 1/2 চা চামচের মতো, আর স্বাদ মতো লবণ। আর এখানে বাড়তি একটা মশলা দিচ্ছে। এটা আপনার বাসায় যদি বিরিয়ানির মশলা থাকে কিংবা রোস্টের মশলা থাকে কিংবা গরম মশলা থাকে, যে কোনো একটা বাড়তি একটা মশলা যেটা থাকে ওখান থেকে একটু দিয়ে দিবেন। এতে করে মুরগির যখন ভাজবে মুরগির মাংসটা তখন স্মেলটা অনেক ভালো আসবে। আর এই তেজপাতাগুলো ফেলে দিবে। আর মুরগির মাংসটা কিন্তু একদম পাতলা করে ছোট ছোট করে কেটে নিতে হবে, খুব পাতলা করে, যতটুকু পাতলা করে কাটা যায়। এখন তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছে আর 5 মিনিটের মতো রেস্টে দিলেই হবে। তারপর অল্প একটু সয়াবিন তেল দিয়ে এটাকে ফ্রাই প্যানে গরম করে নিচ্ছে। এখন মুরগির মাংসটা ভেজে নেবে, খুব অল্প আঁচে ভেজে নেবে। আর ভাজার সময় খেয়াল করতে হবে যেন পুড়ে না যায়, হয়তো বা কালারটা একটু চেঞ্জ হবে, একটু একটু করে চেঞ্জ করতে হবে, উলট পালট করে দিতে হবে।
তো মুরগির মাংসটা ভাজা শেষ। এখন এগুলো তুলে নেবে। তুলে নেওয়ার পরে যে ফ্রাই প্যানটা, এই ফ্রাই প্যানে কিন্তু আবার একটু ঘি অথবা বাটার অয়েল ঘরে যেটাই থাকুক না কেন সেটা দিয়ে একটু, তারপরে কিনে রাখা যে বনরুটিটা আছে সেটা একটু হালকা করে ভেজে নিতে হবে, অর্থাৎ গরম করে নিতে হবে। এটা গরম করলে কিন্তু খুব টেস্ট হয় এবং একদম নরম হয়, খেতে খুব ভালো লাগে। এটা অবশ্যই করবেন, এতে করে বার্গারটা খেতে খুব টেস্ট হবে। আর পুড়ে ফেলবেন না, হালকা আছে কিন্তু একটু গরম করলেই হবে। আর যাদের বাসায় ওভেন আছে তারা ওভেনে গরম করতে পারবেন। তো আমরা প্রায় 10টা বনরুটি নিয়েছি, সবগুলো কিন্তু মাঝখান দিয়ে কেটে তারপর এভাবে ভেজে নিয়েছি। এখন পরিবেশনের পালা। আর মুরগির মাংসটা দেখতেই পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। প্রথমে টমেটো সস দিয়ে দিল, তারপর মায়োনিজটা যেটা তৈরি করলো একটু আগে সেটা দিয়ে দিচ্ছে। আর যে পরিমাণের মায়োনিজটা তৈরি করলো এটা কিন্তু 10টা বার্গার অনায়াসে হয়ে যাবে, অর্থাৎ আপনাদের ফ্যামিলি মেম্বাররা সবাই খুব ভালো করে খেতে পারবেন। তারপরে বাসায় যে ধরনের সালাদ থাকে সেটা দিয়ে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। পেঁয়াজ, টমেটো, তারপরে শসা, কাঁচামরিচ যাই থাকে দিয়ে দিবেন। তারপর আবারও সস দিয়ে দিল। তো এইভাবে আসলে পরিবেশন করলে বাচ্চারা খুব আনন্দ নিয়ে খেতে পারে, একটা রেস্টুরেন্টের ভাব চলে আসে। এইভাবে তৈরি করলে কিন্তু দেখবেন অনেকটা টাকাই সাশ্রয় হবে এবং বাসাও হুট করে বায়না করলে বাচ্চারা আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন। অনেক সময় দোকানে যেতে হয়, ওইভাবে কিন্তু যাওয়া হয় না, বাচ্চারা অনেক সময় বায়না করে, তো আপনারা এইভাবে সোনামণিদেরকে দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার ছেলে তো খুবই পছন্দ করে, আমার 2 ছেলে খুব পছন্দ করে। কেমন লাগতেছে নীলন? মজা, অনেক মজা, টেস্টি। তাই? রুমা আসো না, এখানে এসে খাও। আসো না, এখানে এসে খাও। যাও রান্না করে যাও, দেখো খাচ্ছে রান্না করে। ও অনেক পছন্দ করে, আর ওর একটা হয় না। বুঝছে? এদিকে তোমরা, এদিকে এখানে আমার শোনা আমার একটা খাইতেছে না, ফটোশুট চলছে। রোমা কেমন লাগতেছে? রোমা কেমন লাগতেছে? তারপরে আমরা রিভিউ দেব না, অবস্থা বুঝে নিব যে আমাদের মধ্যে লাগাই আমারে না দিয়ে ওরে না কি অবস্থা, অনেক সুন্দর হয়েছে। চেহারা দেখাইতেছি না। মতলবটা কি বাবা তোমার? তুমি কি আটা খাবা? আটা খাবা? কি বাবা কেমন হয়েছে? মজা, আইটা দাও। আরেকটা? আচ্ছা ঠিক আছে, এই ওকে আরেকটা দাও। বাসা তো এনো কাটাতে দাও। তো এই গেল সন্ধ্যাবেলা, এখন প্রায় রাত হয়ে গেছে।
এখন আমার বড় ছেলে কোচিং থেকে এসেছে, তাকে একটু লেটুস পাতা দিয়ে পরিবেশন করে দিচ্ছে, কারণ ও লেটুস পাতাটা অনেক পছন্দ করে। তো ওর জন্য আসলে লেটুস পাতাটা সংগ্রহ করা। তো এটা দিয়ে ওকে পরিবেশন করে দেওয়া হচ্ছে। বাস, দুই ভাই আবার মিলে খাবে, কারণ নিলয় তো অনেক পছন্দ, নিলয় আবার খাচ্ছে ওর বড় ভাইয়ের সাথে। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।